হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ওয়েলকাম টু মাই ব্র্যান্ড নিউ ভিডিও। সো গাইস, অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটা কন্টেন্ট নিয়ে চলে আসলাম মোটর ব্লগ সেটআপে। আর গাইস, এটা হচ্ছে আমার ফার্স্ট মোটর ব্লগ, মানে ফার্স্ট মোটর ব্লগ সেটআপে একটা মোটর ব্লগ করতেছি। সো গাইস, আপনাদের সবাই আশা করি ভালো লাগবে এবং বেশি বেশি করে ভাইয়ের চ্যানেলটাকে সাপোর্ট করবেন। গাইস, বাইকে তেল নেওয়ার জন্য এখন আবার ব্যাক করতেছি পাম্পের দিকে তেল নেওয়ার জন্য। সো গাইস, দেখা হচ্ছে পাম্পে যাওয়ার পর। কারেন্ট নাই, তাহলে সামনের পাম্পে তেল কেমন আছে দেখবো। কি করার, কারেন্ট নাই, ব্যাড লাক। এখন সামনের পাম্প থেকে তেল নিতে হবে, আল্লাহ ভরসা। সামনের পাম্প পর্যন্ত যাইতে পারলেই হচ্ছে। সো আল্লাহ ভরসা, কতদূর কি দেখে যাওয়া যায় ইনশাল্লাহ দেখতেই পারবেন। সামনের পাম্পটা একটু দূর, সন্ধ্যার জন্য এই পাম্প থেকে তেল নিতে চাইছিলাম, যে সামনের পাম্প পর্যন্ত হয়তো যাইতে পারবো না। তারপর কি করার, কারেন্ট নাই, আর ওয়েট তো করতে পারতেছি না। এই জন্য বেরিয়ে গেলাম আল্লাহর নাম নিয়ে, দেখা যাক কি হয়। সো গাইস, সামনের পাম্পে যে দেখা হচ্ছে আবার ক্যামেরায়। ব্রো, পিকআপে তো পাম্প করতেছে, মনে হয় তেল শেষ। এখন কি করার, দেখি কত যেতে পারি। সো গাইস, অনেকটা পথ অতিক্রম করার পর বাইকের তেল শেষ। আর 2 মিনিটের পথ যাইতে পারলেই পাম্পে চলে যাইতে পারতাম ইনশাল্লাহ। সো ব্যাড লাক, কিছু করার নাই, বাইকের তেল শেষ। অনেকক্ষণ চেষ্টার পরেও বাইকটা স্টার্ট দিতে পারলাম না, এই জন্য আর কোনো উপায় না পেয়ে বাইকটা অবশেষে ঠেলতেই হলো পাম্প পর্যন্ত। তেল পুড়ে গেলে বাইক ধাক্কানো যে কতটা কষ্ট, সেটা শুধু বাইকাররাই জানে। সো গাইস, এখন আর প্রাণ এই চিল, পাম্পে চলে আসছি। এখন গাইস, তেল নিয়ে আবারও দেখা হচ্ছে ব্লগে। তেল নেওয়ার পর এখন আবার রেডি, বাইকটা এখন রেডি হয়ে গেছে ফুল রাইড করার জন্য। এখন যাব ফুলবাড়ি কুয়েট রোডে। সো গাইস, চলুন রাইডে কথা বলতে যাই। সো ঘড়ি কাটায় যখন 12:30, তখন বাইপাস সড়ক থেকে আমরা ফুলবাড়ির উদ্দেশ্যে, কুয়েটের উদ্দেশ্যে রওনা দিলাম। সো গাইস, ফুলবাড়ি রোডে ঢোকার আগে একটা র্যান্ডম মেয়ের সাথে একটা প্র্যাঙ্ক করার জন্য আমার ভাই পরামর্শ দিল, বুদ্ধি দিল। সো তার সাথে প্র্যাঙ্ক করে ভালোই মজা পেলাম। সো ভিডিও ফুটেজটা আপনারা একটু দেখে আসুন।
আলাইকুম আপু। শোনেন, 1 মিনিট কথা বলতে হবে। আপনি কিসে পড়েন? 9-এ পড়েন? কোন স্কুলে? বিএম কলেজে? এই যে এটাই? না এমনি। আপু আপনার বাসা কোথায়? কই? আমার ছিলেন না, আমার বাসা তো এখানে। ছিলেন না? আসলেই ছিলেন না? আপনারা দেখেন সত্যি ছিলেন না? আমার নামও জানেন না? আমি তো আপনারা ফলো করি, আপনি আমার ছিলেন না? প্রথম দেখছি। শোনেন, আপনি আপনার কথা বলতে সমস্যা? এমনি কথা বলতে সমস্যা? আপু এমনিকে কি বলবো, সুন্দর হয়েছে। এখন আপনি শোনেন, আরে সিরিয়াসলি সমস্যা নেই, আমরা তো এমনি কথা বলতে চাই। কভার করছি, খারাপ কিছু বলছি? বলবেন যে ফ্রেন্ডের সাথে যদি আগায় দিতে আসতে পারেন তাহলে আমাদের সাথে কথা বলতে যাবো। যাই হোক, শোনেন, আমার বাইরে আপনার পছন্দ হয়েছে, এখন আপনি কি বলেন তাই কোন? শোনেন, আজিব তো। আপনার আমি অনেক আগে থেকে পছন্দ করি, সিরিয়াসলি, সত্য কথা। আচ্ছা যাই হোক, আগের কথা বাদ, এখন পছন্দ হয়েছে, এখন আপনি কি? শোনেন আল্লাহ, শোনেন, আজিব তো। এরকম দৌড়াদৌড়ি করে মানুষ রং ভাববে বলে, আপনারা তো জাস্ট কথা বলতেছে, আর তো কিছু না। আপনার নাম কেমন? প্রিয়া। চলে যাইও বাইরে সাইড, গাড়ি পাওয়া যাবে? চালান না? শোনেন, আপনারা কিন্তু চিনি না, এমনি প্র্যাঙ্ক করলাম, ঠিক আছে? এমনিতে ভুল করে দেবো। সো গাইস, আপনারা কেউ এটা সিরিয়াস নেবেন না, এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ছিল এবং আমরা আদৌ তাকে চিনি না, জাস্ট পাবলিক রিয়াকশনে কেমন হয় সেজন্য এই প্র্যাঙ্কটা করলাম, তাছাড়া এমনি অন্য কোনো কিছু না। সো গাইস, কেউ বাজে মন্তব্য করবেন না, জাস্ট প্র্যাঙ্ক করছি, কোনো নেগেটিভ উদ্দেশ্য কোনো কিছু করি নাই, জাস্ট প্র্যাঙ্ক। সো গাইস, আমরা এখন ফুলবাড়ি যোগীপুলের রাস্তায় ঢুকে গেছি, সামনে আর কিছু দূর আগলেই কুয়েট এবং ফুলবাড়ি হয়ে সোজা বাসায় চলে যাব। সো রাস্তাটা অনেকটা খারাপ হলেও কিছু করার নাই, কারণ রাস্তায় যেহেতু ঢুকে গেছি, এতক্ষণ ফ্রেশ রাস্তায় বাইক চালাতেছিলাম, আর এখন এই ভাঙাচোরা রাস্তায় বাইক চালাতে হচ্ছে। সো প্রায় নাই, রাইড করতে গেলে সব ধরনের রাস্তা মুখোমুখি হইতেই হবে, এটাই সিম্পল। সো গাইজ, একবারে কুয়েটের সামনে দেখা হচ্ছে। কুয়েটের সামনে চলে আসলাম, এটা হচ্ছে কুয়েটের পকেট গেট এবং সামনে হচ্ছে কুয়েটের ফার্স্ট মূল যে গেটটা বলে সেটাই সামনে। সো গাইস, এটা হচ্ছে কুয়েটের প্রথম গেট। এই কুয়েট স্কুলটা অনেক ফেমাস স্কুল। সো আমরা অবশেষে কুয়েট স্কুল পার হয়ে এখন ফুলবাড়ির চলে
আসলাম। এখন ফুলবাড়ি হয়ে সোজা বাসার দিকে যাব, কিছু ফ্রেন্ডের সাথে দেখা করে বাসার দিকে চলে যাব। এটাই হলো সেই ফুলবাড়ি গেট। এই ফুলবাড়ি গেট পার হয়ে আমরা ক্যান্টনমেন্ট গ্যারিসন যেটা বলে, ক্যান্টনমেন্ট পার হয়ে গ্যারিসনে আর্টস স্কুলের ওখানে কিছু ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা করে টাটা বাসায় চলে যাব। সো গাইস, ভিডিওটা এনজয় করতে থাকুন। এটা হলো ফুলবাড়ি গেট পুলিশ ট্রেনিং সেন্টার। সো গাইস, আমার হাতের বাম পাশে ক্যান্টনমেন্ট পার্ক, শিশু পার্ক, এবং ডান সাইড আছে সেনাবাহিনী ট্রেনিং সেন্টার। এই জায়গাটাকে ক্যান্টনমেন্ট এরিয়া বলে। সো আপনারা যদি কোনো আসেন ক্যান্টনমেন্ট এই এরিয়াটা বা এই শিশু পার্কটা ভ্রমণ করতে পারেন, একটা অসাধারণ প্লেস। সো গাইস, আপনার সাথে কথা বলতে বলতে সর্বশেষ গন্তব্যে চলে আসলাম। এখানে ফ্রেন্ডের সাথে দেখা করে খুব দ্রুতই বাসায় ব্যাক করবো। অনেকটা পথ রাইড করে রেস্টুরেন্টের সামনেই আমাদের সাথে দেখা। দাঁড়া কি ডাকছি তোর দেশে এমনও চিনলাম না বন্ধু, তুমি রাজু? ও আগে বলবো না, তুমি আবার ব্লগিংও করতেছো, আমাকে তুলে না বন্ধু, পরে ভাইরাল টাকা খাওয়া ভাই, টাকা খাবে দাঁতের কি অবস্থা দেখ। রাস্তা মানে কিছু খাওয়া যায় না, পানি রাস্তা পানি বসো। ডয়লার দোকান তো বন্ধ। ভয় পাইছো? ডয়লার দোকান বন্ধ করে দেবে। ওই দোকানে আসি আয়। সো গাইস, গন্তব্যে আসার পর ভাই ব্রাদারের সাথে দেখা করে এখন চলে যাব। এখানে বেশি একটা ভিডিও করি নাই, এমনিতে ভিডিওটা লং হয়ে গেছে। সো এখন বাইক রাইড করতেছে রাজন, আমি প্ল্যান হিসেবে বাইকের পিছনে বসবো। সো গাইস, বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন বাসার কাছাকাছি প্রায় চলে আসছি। সো গাইস, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। টেক কেয়ার, হ্যাভ ফান, হ্যাপি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।